বহুদিন পরে একটা ভিডিওটা হলো যে মোটো ব্লগিং সেট আপ। আমি মোটো ব্লগিং সেট আপ একেবারেই সামথিং অল্প কিছু বিষয় নিয়ে করেছি, যেটা আপনারা দেখলে পারে কিঞ্চিত কিছু ধারণা পাবেন। যে ভার্সন 2, 3, 4, 5 কোনো বিষয় না, প্লাটিনা বিষয় না, পালসার বিষয় না, ডিসকভার বিষয় না, বিষয় হলো যে কেউ যদি জিতে, সে সে যদি জিতার মন মানসিকতা রাখে, সে ছোট গাড়ি নিয়েও জিততে পারবে। আর কেউ যদি হারে, সে বড় গাড়ি নিয়েও হারতে বসবে। আর আমি ছোট গাড়ি নিয়ে আমার কাছে আমার সেফটিতে আমি চেষ্টা করি যে আমার কন্ট্রোলের মধ্যে রাখার। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত তেমন কোনো মানে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়নি, আল্লাহ আপনাদের দোয়া এবং হয়তোবা আল্লাহ এখানেই বরকত রাখছেন। তবে আরেকটা বিষয় হলো, স্টাবলিশ কিন্তু অনেকটা সুন্দর ছিল। আর আমি ফার্স্ট টাইম মোটো ব্লগার মানে ফার্স্ট টাইম ভিডিও করার কারণে যেটা হয়েছে সেটা হলো যে একটা সময় আসবে যখন অনেক অনেক ভিডিও করব, অনেক মোটো ব্লগিং করব, অনেক ঘোরাঘুরি করব। আর তাছাড়াও একটা বিষয় বলে রাখা ভালো, আমার খুব ইচ্ছা এবং শখ পৃথিবী ঘুরে দেখার, সাথে আপনাদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। বহুদিন পরে একটা ভিডিওটা হলো যে মোটো ব্লগিং সেট আপ। আমি মোটো ব্লগিং সেট আপ একেবারেই সামথিং অল্প কিছু বিষয় নিয়ে করেছি, যেটা আপনারা দেখলে পারে কিঞ্চিত কিছু ধারণা পাবেন। বেশি কিছু না, কিঞ্চিত কিছু পাবেন। বাকি আপনাদের যারা প্রাথমিক শুরু করতে চান তাদের জন্য অনেক কিছু এর মধ্যে পাবেন। আর আরেকটা বিষয় হলো যে এই ভিডিওটা জাস্ট মোটো ব্লগিং কীভাবে সেট আপ করবেন আর সামথিং ছোট কিছু ফুটেজ আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন হেলমেট, মোটো ব্লগিং শুরু করব। আর গ্যাজেট নিয়েছি, এই যে গ্যাজেট, নিয়েছি। গ্যাজেটগুলো সেট আপ করবো। আর আমি এখন আছি কোথায় সেটাকে বলি। আমি আছি এখন মার্কাদুস সুন্নাহ একাডেমিতে আছে, একটা মানসম্মত চড়াইগাছের একটা দিনই পরিবেশ। আর গ্যাজেটটা আগে প্রথমে ইনস্টল করি হেলমেটের সাথে, একেবারে সহজ সাবজেক্ট ভাষায়। আমাদের রোহিত ভাইয়ের হাতে দেখছিলাম, মানে রোহিত ভাই হেলমেটে দেখছিলাম। হেলমেটটা কালকে নিয়েছি, ব্যাপার নাই। তো এই হলো যে গ্যাজেট, আমরা গ্যাজেট একটু খুলি। এই যে গ্যাজেট, এটা হলো যে হেলমেটের সাথে যাবে। আর এইগুলো হলো আপনার মোবাইলের সাথে যেটা সেট আপ হবে। আমি এর আগে দেখছি কিন্তু আমি নিজে কখনো সেট আপ করিনি, এই জন্য কেমন হবে কি জানি না, মনে হয় এমন কিছু একটা হবে। তো দেখা যাক কতদূর করা যায় বা পারি কিনা। আর আরেকটা বিষয় হলো যে যখন মোটো ব্লগিং শুরু করব, তার মাধ্যমে ট্যুর হবে উড়াধুরা, তাই তো হাদি ভাই? অস্থির লেভেলে ট্যুর হবে। আর আমাদের ট্যুর মানেই তো বুঝতে পারছেন, সেই ফিলিংস, সেই মজা হবে। আর এগুলো কেমন কেমন বুঝবো জানি না, তো পরিস্থিতি করে ব্যাপার নাই, দেখি চেষ্টা করি, আশা করি লাগাইতে পারবো। সবাই পারলে আমি পারবো না কেন? মনে হয় এমন কিছু একটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তেমন কিছু একটা হবে, একটা যাবে ওইদিকে। আচ্ছা, আপনি যে ক্যামেরার জন্য এটা সেট আপ করছেন, আপনার এই যে সুন্দর হেলমেটের সাথে আপনিও একটা সুন্দর মানুষ, তো সব মিলিয়ে এই সুন্দর মানুষের সুন্দর হেলমেটে যে সুন্দর ক্যামেরা সেট আপ লাগাচ্ছেন, এটা আপনার কাছে কেমন লাগছে? আমার অনুভূতি পুরাই দুর্দান্ত, পুরাই মারাত্মক। মানে অনুভূতি বলতে গেলে পরে শেষ হবে না। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমরা মোটো ব্লগিং করব। এবং আমার আগের থেকে জানেন আমার হচ্ছে ছিল, ইউটিউব চ্যানেল ছিল মোটো ব্লগিং এর জন্য। বাকি আমরা কাজ করতে পারছিলাম না, অনেক কিছু বাধা হয়েছিল। তার ভিতরে একটা বাধা হচ্ছে হেলমেট। অনেক কিছু কিনা হলো, হেলমেটটা কিনা হয়ে উঠছিল না। সেটা কালকে আমাদের বড় ভাই আব্দুল হাদি ভাই অনেকটা সম্ভব করে দিয়েছে, আমাকে নিয়ে যে একটা হেলমেট কিনে দিয়েছে। স্পন্সর বাই মার্কাজুস সুন্নাহ একাডেমি পরিচালক আব্দুল হাদি ভাই। এটা কেমনি কিনে লাগায়? আচ্ছা, এখন আমি আরেকটা প্রশ্ন করতে চাই। হ্যাঁ অবশ্যই। আমি এবং আমরা যারা থাকি আপনার সাথে, জি জি। আমি আপনার একজন ভক্ত, মানে আপনার লেখার ভক্ত, এবং আপনার ভিডিও পার ডে পার
ডে আমি আপনার ভিডিওর ভক্ত, আমি প্রতিদিন আপনার ভিডিও দেখেই ঘুমাই। এখন কথা হচ্ছে এই যে আপনি মাঝে মাঝে বাইক চালিয়ে যান, আমরা কিছু কিছু ব্যক্তি আছে আমরা আপনাকে নিয়ে অনেক পেরেশানিতে থাকি, টেনশন করি যে এভাবে গাড়ি চালাই। আসলে আপনার গাড়ি চালানো আপনার কাছে অনেকটা সেফ, কিন্তু আমাদের কাছে কেন জানি মনে হয় না ও হচ্ছে উল্টাপাল্টা চালাচ্ছে নাকি খুব রিস্ক নিয়ে চালাচ্ছে, আমার কাছে কেন জানি মনে হয়। তা আমরা চাই আমাদের কলিজার টুকরা লেখক এবং তিনি একজন, শুধু লেখক বললে ভুল হবে, একজন কবি, আমাদের প্রিয় আরাফাত আবদুল্লাহ ভাই, আমি আপনার কাছে আবদার রাখতে চাই যেন কখনোই মানে রিস্ক নিয়ে কখনো গাড়ি চালানো, ড্রাইভ করা আমার এবং আপনার কারোরই এটা ঠিক হবে না। এক, দ্বিতীয়ত আমরা এফজেড ভার্সন 2 নিয়ে যাই, কিন্তু প্লাটুনার সাথে আমরা পারি না। এটা আমাদের মানে একটা জোর দাবি। আপনি আগামী থেকে একটু প্লাটুনা একটু আস্তে চালাবেন, কারণ আমরা ভার্সন 2 ফেল মেরে যাই। এজন্য আপনাকে আগেই দিব, আপনি আগেই থাকেন বরাবরের মতোই, কিন্তু আপনি একটু আস্তে চালাবেন যেন আপনার সাথে আমরা পারি। আচ্ছা, এই বিষয়টার জন্য আমি যদি বলতে হয় বলবো যে ভার্সন 2, 3, 4, 5 কোন বিষয় না, প্লাটিনা বিষয় না, পালসার বিষয় না, ডিসকভার বিষয় না, বিষয় হলো যে কেউ যদি জিতে, সে যদি জিতার মন মানসিকতা রাখে, সে ছোট গাড়ি নিয়েও জিততে পারবে। আর কেউ যদি হারে, সে বড় গাড়ি নিয়েও হারতে বসবে। আর আমি ছোট গাড়ি নিয়ে আমার কাছে আমার সেফটিতে আমি চেষ্টা করি যে আমার কন্ট্রোলের মধ্যে রাখার। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত তেমন কোনো মানে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়নি, আল্লাহ আপনাদের দোয়া এবং হয়তোবা আল্লাহ এখানেই বরকত রাখছেন। তবে শুকরিয়া যে আমরা যখন যাই তখন আমি ছোট গাড়ি নিয়ে যেভাবে যাই সে অনুযায়ী আমাদের বড় ভাইরা বড় গাড়ি নিয়ে আমাকে অনেক হেল্প করে। যেমন ধরেন যে অনেকটা তারা আগে চলে যেতে পারতো চাইলে করে, কিন্তু ধরেন যে আমি ছোট মানুষ, ব্যক্তি অধম, আমার জন্য ধরেন যে তারা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আমার জন্য ওয়েট করে। এগুলা কিন্তু ভাই একটা ট্যুরের জন্য অনেক বড় কিছু। আমি দেখছি অনেক ট্যুর চলে যায়, দেখা যাচ্ছে পরে বিপদে পড়ছে, তাদের কোনো খোঁজ খবর নাই। তো এই জন্য আমি এই দিকটা খুব বেশি ভালো লাগছে যে আমাদের এই টিমটার মধ্যে এই সমস্যাগুলো নাই। আর যাই হোক, সবকিছু অনেক বক অনেক কিছু করা হয়ে গেছে, এখন ইনস্টল হয়ে গেছে হেলমেটের সাথে। এটা হচ্ছে আমরা আরেকটু বাকি আছে, সেটা ওই যে কাজ প্রায় শেষের দিকে। এখন আমরা মোটোব্লগ নিয়ে যাব এবং মোটোব্লগ নিয়ে যেয়ে বাকিটা দেখবো ইনশাল্লাহ। তবে আমরা প্লাটিনা নাই, প্রথম আছে এফজেড ভার্সন 2-তে দেখবো ভিডিও ইনশাল্লাহ। তো দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আশা করছি বুঝতে পারছেন কেমন ভাবে সেট আপ করতে হয়। বাট আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো মাইক্রোফোন ব্যবহার করতেছি না। তার কারণ হলো যে আমি মাইক্রোফোন এখন সেভাবে ব্যবহার করার জন্য প্রয়োজন মনে করছি না। আর আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হলো যে আপনারা যারা মাইক্রোফোন ব্যবহার করতে চান, তারা যদি ফোন দিয়ে মোটো ব্লগিং করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল ওইটা কিন্তু ব্যবহার করতে পারবেন না তখন। কারণ মাইক্রোফোন ব্যবহার করতে হলে এবার আপনার চলে যেতে হবে ওপেন ক্যামেরা, তার ওপেন ক্যামেরাতে ওয়াইড অ্যাঙ্গেল নাই, আপনি মিস্টেক করে গেলেন। এই জন্য আমি মনে করি তাদের জন্য যেটা বেশি ভালো মনে হয়, ওভার ভয়েস দিলে বেশি ভালো হয়। ভিডিও করে ফেলেছেন, ভালো নয়, সমস্যা নাই, ভালো হয়েছে কি খারাপ হয়েছে ব্যাপার না, আপনি ভিডিও করে ফেলেছেন, এডিটের প্যানেলে নিয়ে আসেন, আসার পরে ওভার ভয়েস মেরে দেন, ওভার ভয়েস মেরে দেন, দেখেন ভিডিওটা জোস লাগবে। আর আমি নিজেও ওভার ভয়েস দিয়ে আপনাদেরকে ভিডিও দিব, আশা করছি খারাপ লাগবে না, বিষয়টা খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর একটা কথা বলে রাখি, যারা খুব প্রতি ভিডিও করছেন তারা মাইক্রোফোন অবশ্যই ব্যবহার করবেন। তার জন্য যত বেশি প্রয়োজন মানে টাকা পয়সা খরচ হোক না কেন, তাও মাইক্রোফোন ব্যবহার করবেন। তার কারণ হলো গোপ্রোতে মাইক্রোফোন ব্যবহার করলে বেশি ভালো লাগে, কারণ অরিজিনাল র ফুটেজটা পাওয়া যায়। বাতাসের একটা শব্দ, রোডের একটা শব্দ, গাড়ির একটা শব্দ, মানে সব মিলে পুরো মাখন হয়ে যায়। তো যাই হোক, অনেক বক করছি। তো চলুন আরেকটু দেখে আসা যাক যে রাস্তার কিছু ফুটেজ এই সেট আপ দিয়ে কেমন লাগে। যাই হোক, প্রথমবারের মতন মোটো ব্লগিং ভিডিও করতেছি। যদিও আমার ক্যামেরাটা লাগানো একটুখানি ব্যাকা ছিল, যার কারণে গাড়ির এক অংশ দেখা যাচ্ছে, অন্য অংশ দেখা যাচ্ছে না। আমি যদি এটা বুঝে উঠতে পারিনি, তবে ব্যাপার না, চালিয়ে নেওয়ার মতন। তবে আরেকটা বিষয় হলো, স্টাবলিশ কিন্তু অনেকটা সুন্দর ছিল। আর আমি ফার্স্ট টাইম মোটো ব্লগার মানে ফার্স্ট টাইম ভিডিও করার কারণে যেটা হয়েছে সেটা হলো যে আমার যে অ্যাঙ্গেল, সে অ্যাঙ্গেলে বেশি উপরের দিকে ছিল, নিচে আমি ড্যাশবোর্ডটা তেমন নিতে পারিনি। বাইরে বলে রাখা ভালো, আমি কিন্তু প্লাটিনা গাড়ি দিয়ে ভিডিও করতেছি। তার কারণ হলো যে আমার বড় গাড়ি নাই, খুব সুন হয়ে যাবে।
আপনারা দোয়া করতে থাকবেন। আর আরেকটা বিষয় হলো যে আমি তাছাড়াও হাদি ভাইয়ের এফজেড ভার্সন 2 দিয়ে ভিডিও করছিলাম, বাকি সেটা এস্টাবলিশ অন করতে পেরেছিলাম না, এই জন্য ভিডিওটা বেশি একটা ভালো হয়নি, আর ওই কারণে ওই ভিডিওটা দিতেছি না। বাট তবু একটু দেখার জন্য, আপনাদেরকে সান্ত্বনা করার জন্য সামথিং একটু ফুটেজ দিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কতটা বাজে হয়েছে। যাক, অনেক বকবক করতেছি। আমি এখন আছি বর্তমান চুয়াডাঙ্গা শহরের ভিতরে। চুয়াডাঙ্গা থেকে জীবননগর কিংবা দর্শনা যে রাস্তাটা, সেটা এই যে ইম্প্যাক্ট চলে গেল, ইম্প্যাক্টের সামনে দিয়ে আমি যাচ্ছি। এই জায়গাটার নাম হলো নতুন বাজারের রাস্তা কিংবা কোটমোড় ছাড়িয়ে আসছি। আর আমি ক্যামেরাটা অন করছিলাম কোটমোড় ঠিক একটু আগ থেকে, ভিজে স্কুল ক্রস করে ক্যামেরাটা অন করছিলাম। যাই হোক, দেখতে দেখতে আমরা প্রায় নতুন বাজারের কাছাকাছি চলে আসছি। এই একটা বিট মারলাম, এই তো বিট আস্তে করে মেরে দিলাম। আর আমরা গ্যারেজ, এই যে সুমন ভাইয়ের গ্যারেজে আমরা গাড়ি ছাড়তে আসি শুক্রবার থাকার কারণে এবং সকাল থাকার কারণে। যদিও গ্যাসটা বন্ধ ছিল, ব্যাপার না। তো আমরা যাইতেছি একটু টেস্ট করার জন্য। তবে ভিডিও স্টাবলিশ কিন্তু অনেক সুন্দর ছিল, পুরো দুর্দান্ত। আমি সত্যি মর্মাহত যে এত সুন্দর হবে আমি ভাবতে পারিনি। তো সকালের কুয়াশার মধ্য দিয়ে এবং ধীরে ধীরে কুয়াশা, ধীরে ধীরে শীত অনুভব করছিলাম। তবে ভিডিও করতে বেশ ভালো লাগতেছিল, খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছিলাম। কিন্তু যখন ফুটেজগুলো দেখতেছি তখন আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। যাই হোক, মোটামুটি আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে ভিডিওগুলো। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে ঝড় তুলে দিবেন। একটা সময় আসবে যখন অনেক ভিডিও করব, অনেক মোটো ব্লগিং করব, অনেক ঘোরাঘুরি করব। আর তাছাড়াও একটা বিষয় বলে রাখা ভালো, আমার খুব ইচ্ছা এবং শখ পৃথিবী ঘুরে দেখার, সাথে আপনাদেরকে নিয়ে। আজকে জানি আমি আরাফাত আবদুল্লাহ অনেক ছোট একটা মানুষ, একদিন বড় হব, একদিন আকাশ ছোঁয়া স্বপ্নগুলো পূরণ হবে, আপনাদেরকে সাথে নিয়ে সেই স্বপ্নগুলো পূরণ হবে ইনশাল্লাহ। আর যাই হোক, আমার খুব বেশি ভালো লাগে দেশ ঘুরতে। চুয়াডাঙ্গা সার্কিট হাউসের সামনে দিয়ে আমি অতিক্রম করতেছি এখন। সার্কিট হাউসের সামনে এই আইল্যান্ডটা দেখতে ভালো লাগে, একেবারে খারাপ না, মোটামুটি অনেক সুন্দর লাগে। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে। তারপরে আমি যেটা বলতেছিলাম আর কি, যে বাংলাদেশ ঘুরে দেখবো আপনাদেরকে নিয়ে। একটা সময় আপনারা আমাকে বিভিন্ন জেলায় দেখতে পাবেন ইনশাল্লাহ, নিয়ত আছে, বাকি আল্লাহ ভরসা। যাই হোক, সব কিছু মিলায় একটা কথাই বলবো, যে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই উঠতে পারবো না। আপনাদের ভালোবাসা আমার অনেক বেশি প্রয়োজন। আপনাদের ভালোবাসায় আমি উঠে দাঁড়াতে পারবো, আপনাদের ভালোবাসায় আমি সিক্ত হয়ে হয়তো বা কখনো আপনার সাথে দেখা করতে পারি। যাই হোক, চলতে চলতে আমাদের চুয়াডাঙ্গা জেলার দুর্দান্ত একটা পরিবহন KGM, মেবি স্পষ্ট দেখা যাচ্ছে না, KGN দেখা হয়ে গেল। KGM-এর সাথে দেখা মিলে গেল। KGN বাসটা আমার কাছে ভালো লাগে, চুয়াডাঙ্গাতে মোটামুটি একটা ভালো উল্লেখযোগ্য একটা বাস। অ্যান্ড আমি কিন্তু বাস লাভার ট্রেন লাভার সব কিছুই মোটামুটি। তো সব মিলিয়ে আমার কাছে KGN বাসটা দুর্দান্ত লাগে। আমি কয়েকবার KGN-এ সফর করছি, একটু KGN-এ পিছন যাই, দেখি KGN-এ একটু হেল্পারি করি। তো KGN বাসটা সবথেকে মজার যেটা, সেটা হলো যে বাসটা খুব চমৎকার রাইডিং করে, মানে যারা ড্রাইভার তারা খুব চমৎকার ড্রাইভ করে, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। আর তাছাড়াও KGN বাসটার কোনো বদনাম আমি দিতে চাইবো না। তার কারণ হলো যে KGN-টা আমি কয়েকবার সফর করছি। এই কুকুর দেখতে দেখতে কুকুর চলে আসছিল। বাসটা একটু অল্প জনে, কোনো ব্যাপার নাই, অল্প জনে বেঁচে গেছে। আশা করছি বুঝতে গেছেন যে এই সেটআপে কেমন লাগতেছে। আর তাছাড়াও আমি চাইবো আপনারা যারা প্রাথমিক শুরু করতে চান, কেবল শুরু করবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল বা উপযুক্ত মতন মনে হবে। আর তাছাড়াও কেউ যদি কোনো বিষয়ে অস্পষ্ট থেকে থাকে বা আমাকে কোনো পরামর্শ দিতে চান, অবশ্যই ডেসক্রিপশনে আমার ফেসবুক আইডি সকল কিছু দেওয়া আছে, আপনারা ওইখান থেকে ভিজিট করবেন, আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়াও কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।